এটা আর একটা আছে। ও শেখ এক গাড়ি এটাই আচ্ছা সকালে তো অন্য খাতা না গেছিলাম কোনো মাঠে রয়ে গেল ধানের জন্য কাটালাম কি আর ধানের জন্য ধান এই যে এবার ধান আর 100 গাড়ি মাটি হবো কে তোমার যে বরাবর এই যে ভাই এক পালা রয়ে গেল কে এই যে 5 মুখের পেলের যে ধান খেতে পারেন নাকি দেখছো কি জ্বালা এবারে 5 মুখে কেটে এলি গাড়ি থুমগুনে ট্রাক্টর থুমগুনে কাটা গেল না ওরা গোছই পেল না গোছ নাই স্যার ওরা কইলা না কোনো গোছ নাই পেনে গোছ নাই তাহলে বাদ নাই তোর ফিয়া বাড়ি নেই সারা দিনও নেই গেতো আজকে তিনটা না দুইটা না তিনটা দুইটা পাল আবার ঘুরাবার যাই রে পক্ষু পাঁচ গাড়ি ছিল রাস্তা দিয়ে 4 গাড়ি তো কিছু না 4 গাড়ি রাস্তা না নেই খুশি